সরি ম্যাডাম। বাবা মা ভদ্রতা শিখায় নাই? মেয়েদের গায়ে হাত দিতে লজ্জা লাগে না? ম্যাডাম এখানে গায়ে হাত দেওয়ার কি হলো? বাসটা ব্রেক করাতে তাল হারিয়ে আপনার গায়ে একটু ছোঁয়া লেগেছে, আর আপনি আমাকে চড় মেরে বসলেন। চর মারবো না তো কি করব? বুকে চড়িয়ে নিব? ম্যাডাম আপনি কিন্তু এখন একটু বেশি বাড়াবাড়ি করছেন। এই সামান্য বিষয়টাকে কেন এত লম্বা করছেন আমি বুঝতে পারছি না। আর আমি তো আপনাকে সরি বললামই, তারপর আপনি আমাকে চড় মারলেন। বাহ, খুব ভালো বলেছেন। প্রথমে ভুল করবেন, তারপর সরি বলে সাথে সাথবেন। এক মিনিট, এখন আমি সরি বললাম, ঠিক আছে? দেখুন ম্যাডাম, আপনি কিন্তু এখন একটু বেশি বাড়াবাড়ি করছেন। হাত কিন্তু আমিও তুলতে পারি। আমি বেশি বাড়াবাড়ি করছি না, তোর ভুলের শাস্তি এটাই। শুধু তুই কেন, তোর জায়গায় অন্য ছেলে হলে আমি একই কাজ করতাম। খুব শখ না মেয়েদের টিচ করার? এখন মায়েরা তো টিচ করার শখ একবারে মিটাই দিব। দেখো ভাই, যা জানো না তার মাঝখানে নাক গলিও না। দেখুন না ভাই, একে তো অন্যায় করেছে, তারপর কত বড় বড় কথা বলছে। ম্যাম আপনি একবার বলেন, এখন এর বড় বড় কথা একবার ছুড়াই দিচ্ছে। এই তুই বাস থেকে নাম। দেখো ভাই, আমি হাসপাতালে যাচ্ছি, আমার মা হাসপাতালে ভর্তি আছে, আমি তার জন্য ওষুধ নিয়ে যাচ্ছি। বাহ বাহ, দেখো দেখো, ওইদিকে মা হাসপাতালে ভর্তি আর এদিকে ছেলে মেয়েদেরকে টিচ করে বেড়াচ্ছে। তুই তো খুব ভালো নাটক করতে পারিস। ম্যাডাম আপনি এগুলো কি বলছেন? আমি আপনাকে কখন টিচ করলাম? তুই কি আমার কথা বুঝতেছিস না? যা বাস থেকে নিচে নাম। দেখুন ভাই, একটু বোঝার চেষ্টা করুন, আমার হাসপাতালে যেতেই হবে। দেখ ভাই, আমার মাথাটা বেশি গরম করিস না, নাহলে তোর হাসপাতালে জায়গায় অন্য কোথাও পাঠাই দিব। থাক ভাই, বাদ দেন, ওনার মনে হয় আসলেই সমস্যা আছে। আর ভাই আপনি একটু সামনে যান। ম্যাম আপনি ভয় পাবেন না, এসব ফালতু লোকদের সাহায্য করার জন্য আমি আছি। মা বাবা ভদ্রতা শেখায়নি? মেয়েদের গায়ে হাত দিতে লজ্জা করে না? ম্যাডাম আমি দুঃখিত, বাসটা আসলে হঠাৎ করে ব্রেক করার কারণে ধাক্কাটা লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি সবকিছুই জানি। তোরা কি চাস? আর 2-4টা চড় খাওয়ার আগে এখান থেকে নেমে যা, না হলে এমন গণধুলাই দাওবো বাপের নাম ভুলে যাবি। একদম ঠিক কাজ করেছো, এদের এইভাবেই শিক্ষা দেওয়া উচিত। হ্যাঁ আপু ধন্যবাদ, এদেরকে সাহায্য করার সাহস আপনাকে দেখেই পেয়েছি। একই ভুল একই শাস্তি, আর 1 মিনিট, এবার হিসাব বরাবর।